হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। হঠাৎ করে যদি আমাদের মিষ্টি খেতে ইচ্ছা করে, বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আমরা চটজলদি তাড়াতাড়ি কীভাবে মিষ্টি বানিয়ে নিতে পারবো সেই রেসিপি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। টাইম ওয়েস্ট না করে চলো রেসিপিটা শুরু করি। মিষ্টি বানানোর জন্য আমি প্রথমেই 200 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার এই চামচে 2 চামচ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি 3 চামচ পাউডার দুধ। এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি। ময়দার সাথে ঘিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো ময়নটা পারফেক্ট হয়েছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণ আমি চিনির শিরাটা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করার জন্য এই বাটির 1 বাটি পরিমাণ আমি চিনি নিয়েছি। যে বাটিতে চিনি নিয়েছিলাম সেই বাটিরই 1 বাটি পরিমাণ জল নিয়ে নিচ্ছি। চিনি আর জলটা সমান সমান নিতে হবে। দেখো চিনি শিরাটার মধ্যে একটা চটচটে ভাব এসেছে, তার মানে চিনি শিরাটা হয়ে গেছে। 15 মিনিট পর ফিরে এলাম। এবার ময়দাটাকে আরও 2 সেকেন্ডের মতো ঠেসে নিয়ে আমি এ থেকে লেচি কেটে নিচ্ছি। আমি এ থেকে 4টে লেচি কেটে নিয়েছি। এবার বেলুন চাকতি নিয়ে আমি চাকতির ওপর একটা লেচি নিয়ে বেলে নিচ্ছি। মোটা করে বেলে নেব। এবার চার চৌকো শেপে আমি কেটে নেব। দেখো আমি একটা একটা করে সাইড কেটে নিচ্ছি। পুরো 4 চৌকো শেপ দিয়ে নিচ্ছি। মাঝ বরাবর কেটে নিলাম। এবার এটাকে আমি 4টে ভাগে ভাগ করে নিচ্ছি। বাদ বাকি যে অংশটা থাকবে সেটা আমি রেখে দিচ্ছি। দেখো এইভাবে 4 চৌকো শেপে কেটে নিয়েছি। সবগুলোকে আমি কেটে নিয়েছি। কড়াই তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার সাথে সাথেই এগুলোকে আমি রসের মধ্যে দিয়ে দেব। এই সময় রসটা হালকা গরম থাকবে, কিন্তু মিষ্টিগুলো গরম অবস্থাতেই দিতে হবে। দেখো এর মধ্যে কত সুন্দর রস ঢুকেছে। আমার এই মিষ্টি রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট রইল। সকলকে ধন্যবাদ।